ঘরের চালের ফুটো দিয়ে বৃষ্টির পানি পড়ছে। বাইরের ঝমঝম বৃষ্টি আর মেঘের ডাক যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। আকাশ গায়ে কাঁথামুড়ি দিয়ে চৌকির উপর বসে আছে। জ্বরে তার গা পুড়ে যাচ্ছে। জরিনা পাশের ঘরে ছেলে মেয়েদের নিয়ে শুয়েছে। বৃষ্টির বেগ এতটাই বেড়েছে যে ঘরের মেঝের মাটি গলে বাইরে থেকে পানি ঘরের ভেতর ঢুকতে শুরু করেছে। মেঝের ওপর এখন গোড়ালি সমান পানি। হঠাৎ আকাশের ঘুম ভেঙে গেল। তার প্রচণ্ড শীত লাগছে। সে অনুভব করল তার গলাটা ভিজে একদম জবজব হয়ে আছে। ঘরের কোনায় রাখা হ্যারিকেনের আলোটা দপদপ করছে। আকাশ চোখ টিপ টিপ করে মেঝের দিকে তাকালো। মেঝের পানিতে বৃষ্টির ছাট পড়ছে, কিন্তু হঠাৎ তার নাকে সেই চেনা পচা কাদা আর শ্যাওলার গন্ধটা এসে ধাক্কা দিল। ও আল্লাহ, এই গন্ধ এইখানে আইলো কেমনে? আকাশের বুকটা দগ করে কেঁপে উঠল। এই নিস্তব্ধতার ভেতর আকাশ স্পষ্ট শুনতে পেল ঘরের মেঝের জমা পানির ভেতর থেকে ছলাৎ ছলাৎ করে কেউ হেঁটে তার চোখের দিকে আসছে। আকাশ ভয়ে কাঁথাটা মুখের ওপর টেনে নিল। তার হৃৎপিণ্ড গলার কাছে এসে ধুক ধুক করছে। হঠাৎ চোখের নিচ থেকে সেই বাচ্চার কান্নার আওয়াজটা বেজে উঠল। শব্দটা এত কাছ থেকে আসছে যে মনে হচ্ছে বাচ্চাটা আকাশের খাটের ঠিক নিচেই কাঁদছে। আকাশ আর নিজেকে ধরে রাখতে পারল না। সে কাঁথা সরিয়ে খাটের নিচে তাকালো। হ্যারিকেনের আলোয় সে দেখতে পেল মেঝের ঘোলা পানির ওপর সেই সাদা কাফনে মোড়ানো পুঁটলিটা ভাসছে, আর পুঁটলির ভেতর থেকে কান্নার শব্দ আসছে, কিন্তু সেই পিশাচটা কোথাও নেই। হঠাৎ আকাশের মাথার ওপর থেকে টিনের চালে একটা ভেজা থলথলে কিছু ঘষা খাওয়ার শব্দ হলো। আকাশ ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে ছাদের দিকে তাকালো। ছাদের বাঁশের আড়ার সাথে মাকড়সার মতো উল্টো হয়ে ঝুলে আছে সেই শ্যাওলা মাখা জল পিশাচ। তার মণিহীন ফাঁকা চোখ দুটো আকাশের দিকে স্থির। চুলগুলো ভিজে সাপের মতো নিচের দিকে ঝুলে আছে, আর তার চেরা মুখ থেকে কালো পানি টপ টপ করে আকাশের মুখের ওপর পড়ছে। আমি তো সইলাইছি আকাশ, দেখ আমি সইলাইছি। আকাশের গলা চিরে একটা চিৎকার বের হতে চাইল, কিন্তু ভয়ে তার কণ্ঠস্বর বন্ধ হয়ে গেছে। বুঝলি আকাশ, পানির নিচে আমার পোলার লগে খেলার সাথী নাই। তোর পোলারে আমার লগে দিয়া দে না, আর না হইলে তোরেই নিয়ে যায়। পিশাচটা ছাদ থেকে সরাসরি আকাশের বুকের উপর খসে পড়ল। বরফের মতো ঠান্ডা শ্যাওলাযুক্ত দুটো হাত আকাশের গলা শক্ত করে চেপে ধরল। ঘরের হ্যারিকেনটা চলাৎ করে ওটা পানিতে পড়ে দপ করে নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারের ভেতর শুধু বাচ্চার কান্না, বৃষ্টির ঝুমঝুম শব্দ আর পানির ভেতর